আশ্রয় লিখেছেন সম্মানিত কবি মহোদয় সুজিত অধিকারী। মাঝে মাঝে মনে হয় কারো সাথে একটু কথা বলি, কিন্তু বলবো কার সাথে? কেউ নেই, শুধুই মরীচিকা। প্রখর রোদ খা খা করছে চারদিক। ওই দূরে সমুদ্রের উচ্ছ্বাস। একটা বাজ পাখি স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। তবে সেও কি আমার মতো কারো প্রতীক্ষায় আছে? এবার আমি সত্যিই কথা বলতে চাই। আমি অনর্গল কথা বলতে চাই। অনেক দিন, অনেক মাস, অনেক হাজার বছর কথা বলিনি। এক সহস্র বছর দেখিনি। দেখিনি তার কাজল কালো অশ্রুমাখা চোখে সম্মোহনী দৃষ্টি। দেখিনি তার ভ্রু কুঁচকানো হাসি আর ওষ্ঠের নিচে কালো তিল। মুখে শ্রাবন্তীর কারুকার্য আঁকা। দেখিনি ঝরনার জলে তার সেই দেহের অপরূপ প্রতিবিম্ব। তরঙ্গায়িত হওয়া রামধনুর ৭ রঙে। অথচ আমি ঝরনা দেখিনি, শুধুই অনুভব করেছি। আরো অনুভব করি তার ভুবন মোহিনী রূপ। আর বাসন্তী রঙের শাড়ি, সবুজ ব্লাউজ, খোপার চুলে রক্ত কিংসু, কপালে উজ্জ্বল লাল টিপ, কানে ঝুমকোলতা, গলায় চন্দ্রহার। নাম তার নীলাঞ্জনা, গ্রামের নামটি খঞ্জনা। রাতে ঘুমাতে পারি না। দক্ষিণ দিকের বারান্দাটা কালবৈশাখীর ঝড়ে উড়ে গেছে। এই বছর বর্ষায় ভালো বৃষ্টি হয়নি। বাঁকা নদীতেও বন্যা হয়নি। মাঠের ফসল মাঠেই নষ্ট হয়ে গেছে। অভুক্ত কৃষক, অভুক্ত আমি। দীর্ঘদিন অনাহারে অর্ধাহারে আছি। ক্লান্ত মন তোমাকেই খুঁজে অসহায় হয়ে। অজান্তেই এসেছিলে কোনো একদিন। আমি দেখিনি, কিন্তু যখন দেখলাম তখন তুমি নেই। শুধু উত্তর দিকের জানলাটা খোলা থেকে গেছে। জানো, এর আগের বছর মহামারীতে মৃত্যু মরক হলো। অকালে ঝরে গেল অনেক তাজা প্রাণ। জানো, সেই দিনু গইলা গো, তাকে আর দেখতে পাইনি। আরো এই অখিলেশ ডাক্তার, সেও মহামারীতে চলে গেছেন না ফেরার দেশে। এত সবের পরেও আমি ঠিক বেঁচে আছি। তবে আমি কিন্তু তোমারও খোঁজ রেখেছিলাম প্রতিনিয়ত। সেই পারফিউম আর দেহের ঘাম গন্ধ এখনো অনুভব করি বাতাসের তরঙ্গে। তন্ন তন্ন করে খুঁজি সেই মাতাল করা গন্ধ, যা থেকে গেছে আমার চেতন অবচেতন মনের খাঁজে খাঁজে। তার ফিসফিস করা বার্তাগুলো প্রতিধ্বনিত হয়ে আমার কানে বাজে এখনো। বিকেলের সেই আলোয় সেই ছায়ামূর্তি ভেসে ওঠে মনের আয়নায়। আমি আবারও নিঃশ্বাস ফেলে তন্ন তন্ন করে খুঁজি সেই মাতাল করা গন্ধ। আমি অনুভব করি তার সেই হালকা হালকা মেঘ, ছায় রঙা রঙের শাড়ি, হাওয়ায় ওড়ে নীল ওড়না, চোখে কালো চশমা, ওষ্ঠে সোনালি হাসি।
এখনো রাত্রি গভীর হলে নদীর কলকল শব্দেও তার কণ্ঠস্বর শুনতে পাই। বৃষ্টি পড়ার বাদল দিনে নুপুরের নিক্কণ আমার কানে লাগে। হৃদয়ে প্লাবন তোলে, নিঃশব্দে কান্না আসে। ঝাপসা হয় চোখ, তবুও দেখি একটা রাতজাগা পাখি তীব্র যন্ত্রণায় ডানা ঝাপটায় আর্তনাদ করে। সেও খুঁজে এক ফোঁটা বৃষ্টি আর একটা নিরাপদ আশ্রয়।